আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আছি শাকিল 070 এই চ্যানেলটা। আমি আছি ওমান, আমার এই গ্যারেজটা ওমান। তো যারা আমার সাথে কথা বলতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আমার সাথে আপনি কথা বলতে পারেন। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে একটা গাড়ি স্টার্ট না হলে কিভাবে এই গাড়িটা আমরা স্টার্ট করতে পারি। দেখুন, একটা গাড়ির মেন হচ্ছে গাড়িটা স্টার্ট। আমরা প্রতিনিয়ত এই সমস্যাটা নিয়েই বেশি ভোগান্তিতে পড়তে হয়, কারণ একটা গাড়ি রাস্তায় জ্যামে বা একটা গাড়ির গ্যারেজে যে কোনো জায়গায় বন্ধ হয়ে গেলে সেই গাড়িটা স্টার্ট করতে গেলে সর্বপ্রথম কি কি কাজ করতে হয়। মূলত আজকের আমার ভিডিওটা হবে 7টা বিষয়ের উপরে, যে 7টা বিষয় আপনি জানলে বড় বড় মেকানিক যারা আছে তারা প্রথম একটা গাড়ি স্টার্ট না হলে সর্বপ্রথম কি চেক করে। তো আজকের ভিডিওটা টেনে না দেখে পুরোটা দেখুন, কারণ যদি কিছু শিখতে চান তো সময় কিছুটা ব্যয় করুন। সর্বপ্রথম 1 নাম্বার, যদি আপনি একটা গাড়ি স্টার্ট না হয় সর্বপ্রথম দেখবেন গাড়িটার অয়েল। অয়েল আমি কেন বলছি দেখুন, অয়েলের ভিতরে অয়েলের গ্যাসটা আপনি এভাবে দেখলে যদি অয়েল কম থাকে অথবা অয়েলের সাথে কোনো মিক্স আছে কিনা পানিটা, অনেক সময় দেখবেন গাড়িটা বেশি হিট খাইলে পরে একটা গাড়ি স্টার্ট হয় না। সেটা কেন হয় না? গাড়িটার অয়েল এবং পানি মিক্স হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম অয়েলটা চেক করে দেখতে পারেন গাড়িটার হিট হয়েছে কিনা। যদি গাড়িটা হিট হয় তাহলে এই গাড়িটা স্টার্ট হবে না। ওকে, 2 নাম্বার। দ্বিতীয় নাম্বার, আপনি দেখবেন গাড়িটার পানি। রেডিয়েটর ক্যাপ খুলে আপনি এটার পানিটা চেক করবেন। কেন চেক করবেন? দেখুন, অনেক সময় গাড়িটা আপনার কোথাও গাড়িটার চলতি অবস্থায় যে কোনো একটা পাইপ ফেটে যায়, ফেটে যাওয়ার পরে পানিগুলি পড়ে যায়। যদি পানি ইঞ্জিনে না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অয়েলের এটা চেক করলে পরেও আপনি বুঝতে পারবেন না, কারণ অয়েলটা মিক্স হবে না। মিক্স হবে না এটার কারণ হচ্ছে গাড়িটা কিন্তু ফুল হিট হয়ে যাবে, তারপরও গাড়িটা মিক্স হবে না পানি, কারণ ইঞ্জিনের ভিতরে তো পানি নাই। পানিটা পাইপ ফেটে গেছে অথবা যে কোনো কারণে আপনার পানিটা নিচে পড়ে গেছে। ইঞ্জিন হিট হয়েছে ঠিকই, কিন্তু আপনার পানিটা মিক্স হয় নাই। সেক্ষেত্রে আপনার গাড়িটা ফুল হিট হয়েছে কিন্তু আপনার গাড়িটা স্টার্ট হবে না। এখন আপনি রেডিয়েটরটা যদি দেখেন তাহলে বুঝবেন যে রেডিয়েটরে পানি আছে কিনা। যদি পানি থাকে তাহলে এই দুইটা প্রবলেম নাই, মানে গাড়ির হিটের কোনো সমস্যা নাই। পানি নাই তার মানে আপনি পানি ঢালবেন কতটা পানি কম। যদি অল্প একটু কম থাকে 1 লিটার, হাফ লিটার, সেটা তো সমস্যা আছেই। যদি 200 গ্রাম 300 গ্রাম এমন কম থাকে তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তবে হাফ লিটারও অনেক গাড়িতে পানি খায়, সেটাও প্রবলেম আছে। তবে গাড়িটি স্টার্ট হবে। যাদের গাড়িতে 2 লিটার 3 লিটার পানি কমে যায় বা পানি নাই এরকম পানি ঢালতে হয়, সেই গাড়িটার প্রবলেম হতে পারে। নাম্বার 3 আপনি দেখবেন একটা গাড়ির সিকিউরিটি। সর্বপ্রথম আপনি চেক করবেন গাড়িটার সিকিউরিটি ঠিক আছে কিনা, কারণ সিকিউরিটি লাইটটা যদি অফ অন হয় সেক্ষেত্রে আপনার যদি চাবি দেওয়ার পরে লাইটটা জ্বলে থাকে সেক্ষেত্রে আপনার প্রবলেম আছে। যদি লাইটটা অফ অন হয়, চাবি দেওয়ার পরে যদি লাইটটা চলে যায় সিকিউরিটি লাইট, তার মানে আপনার চাবি সিস্টেমটা 100% ওকে, তো এটার কোনো সমস্যা নাই। তারপর নাম্বার 4 আপনি কি দেখবেন? চাবির সুইচটা অন করলেন, অন করার সাথে সাথে ইঞ্জিন চেক লাইট। দেখুন, ইঞ্জিন চেক লাইট যদি না আসে তাহলে একটা গাড়ি কোনোভাবেই স্টার্ট করা সম্ভব না। কেন সম্ভব না? আপনার যদি ইঞ্জিন এসিও লাইন, এই পুরো ওয়ারিং এর লাইন এবং এসিও সবকিছু যদি এই সিস্টেমটা যদি কমপ্লিট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ইঞ্জিনের ইশারা চেক লাইট এটা জ্বলবে। যখন এটা জ্বলবে গাড়িটি স্টার্ট করবেন, তারপরে যদি ইশারাটা না যায় সেক্ষেত্রে আপনার অন্য কোনো প্রবলেম আছে। কিন্তু যদি একদমই না জ্বলে সেক্ষেত্রে কিন্তু আপনার গাড়িটা স্টার্ট হবে না। আপনি সরাসরি ইসিওতে চেক করবেন, কোনো ফিউজ অথবা ইসিওর যে লাইনগুলি আছে সেগুলি আপনি চেক করবেন। নাম্বার 5, ধরেন আপনি এগুলি সব ঠিক থাকার পরে গাড়িটা সেলফ মারলেন, সেলফ যদি টকটক করে অথবা যদি আপনার ব্যাটারি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু ব্যাটারি ইঞ্জিনটা সঠিকভাবে ঘুরবে না। তো সঠিকভাবে না ঘুরলে আপনি দেখতে পারেন যে এটার
ব্যাটারির সমস্যা অথবা সেলফের সমস্যা। যদি ব্যাটারি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু গাড়িটা লোড নেবে, গাড়িটা স্টার্ট হবে না। আর যদি সেলফের কার্বন চলে যায় সেক্ষেত্রে টকটক করবে। অনেক সময় কার্বন যদি 4টা কার্বন থাকে, চারটার ভিতরে 2টা আর্থিন 2টা মেন, অনেক সময় যে কোনো আর্থিনের একটা কার্বন যদি ঝালাই করা থাকে অনেক সময় ছুটে যায় বা ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও সেলফটা লোড নেয়। তো আপনাকে বুঝতে হবে ব্যাটারির সমস্যা অথবা সেলফের সমস্যা, এর কারণে গাড়িটা লোড নিচ্ছে। তারপর আপনি গাড়িটা যদি সঠিকভাবে সেলফ চললো, সবকিছু ওকে হলো, গাড়িটা স্টার্ট হচ্ছে না, আপনি চলে যাবেন সরাসরি আপনার কয়েলটা খুলবেন, একটা ফ্ল্যাগ নেবেন, ফ্ল্যাগে দেখবেন আপনার স্পার্ক হচ্ছে কিনা। যদি স্পার্ক হয় সেক্ষেত্রে আপনি কয়েলটা ফিটিং করে দিলেন, আপনার ইগনিশনের এই সাইডটা ঠিক আছে। তখন চলে যাবেন আপনি পেট্রোলের সাইডে, যে পেট্রোলটা আসতেছে কিনা। যদি পেট্রোল আসে অথবা না আসে, তো আপনার যদি পেট্রোল না আসে তাহলে ফুয়েল পাম্প অথবা ফুয়েল পাম্পের লাইনগুলি চেক করুন। আর যদি পেট্রোল আসে, কারেন্ট আসে, সব কিছু সিস্টেম ঠিক আছে, তারপর আপনার গাড়িটা স্টার্ট হচ্ছে না, তখন কি করবেন? নাম্বার 7, সব কিছু ঠিক থাকার পরেও যখন আপনার গাড়িটা তবু স্টার্ট হচ্ছে না, তখন আপনাকে বুঝতে হবে এটা টাইমিং বেল্টের কি পরিস্থিতি। টাইমিং বেল্টটা চেক করবেন। তবে টাইমিং বেল্ট যখন আপনি গাড়িটা স্টার্ট করতে যাবেন ঠিক তখনই আপনার কানে সাউন্ড আসবে যদি টাইমিং বেল্টটা ছিঁড়ে যায়। আপনারা জানেন যে একটা সেলো মেশিন স্টার্ট করার সময়, আপনারা তো সচরাচর আপনারা জানেন সেলো মেশিন স্টার্ট করার সময় মানে হচ্ছে হবে এমন একটা পরিস্থিতি থাকে। ঠিক ইঞ্জিনেও যদি সবকিছু ঠিক থাকে, স্টার্ট অনেক সময় নিতে লেট হয়, কিন্তু বোঝা যায় যে এটার ইঞ্জিনের কম্প্রেসার ঠিক আছে, স্টার্ট হচ্ছে হবে এমন একটা ব্যাপার থাকে। যদি টাইমিং বেল ছিঁড়ে যায়, শুধু দেখবেন যে ফ্যানের মতো শুধু ঘুরবে ইঞ্জিন, ওটার মধ্যে কোনো স্টার্ট মানে হওয়ার মতো কোনো আপনার সাউন্ড পাবেন না। যার কারণে আপনাকে চেক করতে হবে 7 নম্বরে টাইমিং বেল্ট। যে কোনো বড় মিস্ত্রি অথবা ছোট মিস্ত্রি অথবা যেই হোক না কেন, একটা গাড়ি যদি স্টার্ট না হয়, সর্বপ্রথম থেকে যে 7টা আমি বললাম এই 7টা চেক করলে পরে যে কোনো গাড়ি স্টার্ট হতে বাধ্য। কারণ এই 7টা জিনিস চেক করে আমি অথবা আমার চাইতেও যারা বড় মেকানিক সবাই কিন্তু এই 7টা জিনিসই সর্বপ্রথম চেক করে, তারপরে কোন সমস্যা থাকে সেই সমস্যায় কাজ করে। টাইমিং বেল খারাপ হয়ে গেলে টাইমিং বেল কাজ করতে হয়, অথবা আপনার যদি কোয়েলে কারেন্ট না আসে সেক্ষেত্রে আপনার ফিউজ টিউজ এগুলি চেক করবেন। ফুয়েল পাম্পে পেট্রোল না আসলে আপনি ফুয়েল পাম্প খারাপ হতে পারে, অথবা ফুয়েল পাম্পের যে ওয়ারিংয়ে ফল্ট থাকতে পারে। ওকে, যদি পানি রেগুলেটর না থাকে তো আপনি পানি ঢালবেন, কোথায় লিক সেটা দেখলেন। ইঞ্জিনে যদি অয়েল মিক্স থাকে সেক্ষেত্রে আপনাকে হেড খুলতে হবে। কিন্তু সর্বপ্রথম চেক কিন্তু এগুলি, যে 7টা আপনাদেরকে আজকে আমি শেয়ার করলাম, এই 7টাই কিন্তু আপনার সর্বপ্রথম চেক। তারপর আপনি সমস্যা খুঁজে পাওয়ার পরে সেই সমস্যা সমাধানের পিছনে ছুটবেন, সেই সমস্যা সমাধানের জন্য কাজ করবেন। ওকে, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আর হ্যাঁ, অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার পাশে থাকবেন। আর এই ভিডিওটা দেখার পরে যদি আপনার মনে হয় যে না আপনি কোনো কিছু শিখতে পারেন নাই, জানতে পারেন নাই, তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব কোনো কিছু দরকার নাই। ওকে, তো ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট খুব শীঘ্রই। ওকে, আল্লাহ হাফেজ।